হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তোমরা কেমন আছো? আমি ভালোই আছি। আমাদের অনেকের মধ্যেই কিন্তু একটা নাক ডাকার সমস্যা দেখা যায়, কিন্তু মজার বিষয় হলো যে নাক ডাকছে সে কিন্তু বুঝতে পারে না। আর পাশের লোকটি যে শুয়ে থাকে সেই সকালে উঠে যখন অভিযোগ করে তখন কিন্তু সেই লোকটা অস্বীকার করে, কারণ সে বুঝতেই পারে না যে সে নাক ডেকেছে। তাই নাক ডাকলে যে পাশের লোকটি শুধু ঘুমভঙ্গ হয় তাই নয়, তাদের শরীরেরও কিন্তু একটা সমস্যার ইঙ্গিত দেয়। তাই নাক ডাকার সমস্যা থাকলে সতর্ক হওয়া কিন্তু অবশ্যই জরুরি। এবার কথা হলো, মানুষ নাক ডাকে কেন? এই নাক ডাকার পেছনে কিন্তু অনেক কারণ আছে, যেমন ওজন বেশি থাকা এবং নাকের ভেতরে কোথাও বাধা সৃষ্টি হওয়া, নাক ও গলার পেশি দুর্বল হওয়া, বা যাদের কিন্তু একটা ধূমপানের নেশা আছে তাদের মধ্যেও কিন্তু এই নাক ডাকার সমস্যা দেখা যায়। এছাড়া ফুসফুসে সমস্যা থাকলেও কিন্তু মানুষ নাক ডাকে। তাই নাক ডাকলে সতর্ক হওয়া ছাড়া কিন্তু কোনো উপায় নেই। এই নাক ডাকা রোধে কিছু ঘরোয়া টোটকা তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমেই বলবো যে পুদিনা পাতাকে যদি তোমরা ঈষদুষ্ণ জলে মিশিয়ে গার্গেল করতে পারো, দেখবে সমস্যা কিন্তু ধীরে ধীরে কমে যাচ্ছে। এক্ষেত্রে প্রথমে গরম জলে পুদিনা পাতা ফেলে গরম করতে হবে, তারপর সেই জল ঠান্ডা হতে দিতে হবে। সহনযোগ্য অবস্থায় এলে গার্গেল করে নিতে হবে। এই দারচিনির গুণ বলে তো শেষ করা যায় না, তাই রোজ 1 গ্লাস ঈষদুষ্ণ জলে দারচিনির গুঁড়ো মিশিয়ে নিতে হবে। তারপর সেই জলে যদি গার্গেল করতে পারো তাহলে দেখবে কিন্তু ধীরে ধীরে এই নাক ডাকার সমস্যা কিন্তু কমে যাচ্ছে। আয়ুর্বেদে রসুনকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। রসুন শরীর ভালো রাখতে বিশেষভাবে কার্যকরী। এক্ষেত্রে ঈষদুষ্ণ জলে একটু রসুন মিশিয়ে নিতে হবে থেতো করে, তারপর সেই জল দিয়ে যদি তোমরা গার্গেল করো দেখবে কিন্তু আস্তে আস্তে তোমাদের সমস্যা কমে যাচ্ছে। আরেকটি ঘরোয়া টোটকা বলবো, সেটা হলো ঘুমানোর কিছুক্ষণ আগে যদি কয়েকদিন 1 ফোঁটা করে অলিভ তেল নাকে দিতে পারো, দেখবে নাক ডাকার সমস্যা ধীরে ধীরে কমছে, কারণ এক্ষেত্রে অলিভ তেল নাকের ভিতরের অংশ পরিষ্কার করে দেয়। এই সমস্যা সমাধানে ঘি হতে পারে তোমাদের অন্যতম হাতিয়ার। এক্ষেত্রে ঘি সামান্য গরম করে নিতে হবে। সহনযোগ্য অবস্থায় এলে সামান্য ঘি 2 নাকে দিয়ে দিতে হবে। দেখবে কিছুদিনের মধ্যেই তোমরা ফল পাচ্ছ। হলুদ কিন্তু খুবই ভালো ঘরোয়া টোটকার কাজ করতে পারে এই নাক ডাকার সমস্যা সমাধানে। হলুদ নাকের ভিতর পরিষ্কার করতে পারে। এক্ষেত্রে গরম দুধের সঙ্গে হলুদ মিশিয়ে খেতে হবে, দেখবে সমস্যা ধীরে ধীরে কমছে। এই কয়েকটি পদ্ধতি ব্যবহারের পর সমস্যা মিটে যাওয়া উচিত, তবে তারপরও যদি সমস্যা না মেটে অবশ্যই কিন্তু চিকিৎসকের পরামর্শ নিতে হবে, তবেই নাক ডাকার সমস্যাকে বিদায় জানানো যাবে। যাদের এই নাক ডাকার সমস্যা আছে তারা এই ঘরোয়া টোটকাগুলো কিন্তু তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। এছাড়া কিন্তু তোমরা চিকিৎসকের পরামর্শ অবশ্যই নিও। তাহলে ভিডিওটা যদি তোমাদের কাজে আসে, তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে পারো যতটা সম্ভব তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে, যাতে তাদেরও উপকার হয়। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। তাহলে টাটা, আবার দেখা হবে আগামী পর্বে।